আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার বাগানের সুন্দর সুন্দর ফুল এবং গাছগুলো নিয়ে আলোচনা করার জন্য এসেছি। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটি গাছ, যেটা আমার খুবই পছন্দের। পাতাগুলো খুব সুন্দর করে এভাবে আর্ট করা। এই গাছটির নাম আমি জানি না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফুলটা আমি এমনিতেই লাগিয়ে ভিডিও করেছিলাম। এটা আরেকটি গাছ, এটার পাতাও খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। বৃষ্টিতে ভেজা পাতাগুলো খুবই সুন্দর দেখাচ্ছিল, যেহেতু এখন বৃষ্টির মাস। এটা ছোট্ট একটা কলা গাছ, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এখানে বড় একটি কলার থোড় রয়েছে। দেখতেই পাচ্ছেন, গাছটা একদম ছোট, তবুও কলাগুলো কতটা সুন্দর হয়ে এসেছে। সবই আল্লাহর দান। এগুলো আগাছার মতো এমনিতেই হয়েছে, কিন্তু দেখতে খুবই সুন্দর পাতাবাহার এই গাছগুলো। আমাদের এই বাড়িতে অনেকগুলো পাতাবাহারের গাছ রয়েছে। এখন দেখাবো জবা ফুলের গাছের ভিডিও। দেখেন ফুলটা কত সুন্দর। জবা ফুলের কয়েকটা ভ্যারাইটি রয়েছে এখানে। এটা আরেকটা ভ্যারাইটি। পাপড়িগুলো ছিঁড়া ছিঁড়া আছে। এটা আরেকটা ভ্যারাইটি। আমার কাছে জবার এই কালারটা খুবই ভালো লাগে। পরাগ রেণুগুলো কত সুন্দর দেখাচ্ছে। গাছকে কে না ভালোবাসে। আর এই সুন্দর সুন্দর গাছগুলো যেই বাড়িতে থাকে সেই বাড়ির সৌন্দর্য তো দ্বিগুণ হয়ে যায়। এই পাতাবাহার গাছটিও খুবই সুন্দর। আরও কিছু ফুলের গাছের রয়েছে ভিডিও। দেখুন এই ফুলটা খুবই সুন্দর ঘ্রাণ আসে এই ফুল গাছ থেকে। জবার আরও অনেক কালেকশন রয়েছে, আপনারা যদি চান তাহলে কমেন্টস করে জানাবেন, আমি ভিডিও শেয়ার করে দেব। এই ঝাউ গাছটাও খুবই সুন্দর। সাথে আরেকটি পাতাবাহার গাছ, যেগুলো আমার চোখে বেশি লেগেছে সেই গাছগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এখন দেখাবো সবজির বাগানের সাইডে। কিছুদিন আগেও খুব ভালো বেগুন গাছে বেগুন ছিল, কিন্তু এখন বেগুন গাছে তেমন একটা বেগুন নেই। এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, বরিশাল অঞ্চলের বিখ্যাত মরিচ। খুবই সুন্দর ঘ্রাণ এবং ফ্লেভার দেয়। করলা গাছ, এটা করলা গাছে অনেকগুলো করলা ছিল, ছোট ছোট অনেকগুলো করলা এসেছে। আপনাদের সাথে একটি করলা দেখাবো। নিজের হাতে তৈরিকৃত বাগান অথবা যে কোনো গাছের যত্ন নিতে খুবই ভালো লাগে। এটা আমাদের এই বাড়ির এক কর্নারের একটি ছোট্ট বাগান। এখানেও কলা গাছ লাগানো আছে। তাল খেয়ে তালের আটি পুঁতে রাখা হয়েছে, পরে এটা থেকে শ্বাস বের করে খাওয়ার জন্য। এটাও একটি ফুলের গাছ, সম্ভবত ফুলের নামটা মনে নেই। এখানে আরও কিছু গাছ রয়েছে, যেমন পুঁই শাক গাছ, তারপর পেঁপে গাছের চারা দেওয়া হয়েছে লাগানোর জন্য। এটা পাট গাছ আছে, একটা গাছই রেখে দেওয়া হয়েছে বেঁচে হওয়ার জন্য, যাতে করে পরবর্তীতে আবার লাগানো যায়। এটা কলার একটা ভ্যারাইটি। আর এখানে সেই মরিচ গাছটি, বোম্বাই মরিচ গাছ, এটা একটু রোগাক্রান্ত হয়েছে। এখানে রয়েছে সিম গাছ, লাউ গাছও লাগানো হয়েছিল, সেটার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এই যে করলা
গাছের সুন্দর সুন্দর ছোট ছোট করলা বের হচ্ছে। এক কর্নারে থাকাতে নতুন করে মাচা করে দেওয়া হয়েছে নেট দিয়ে, যাতে করে গাছগুলো উঠতে পারে। পেঁপে গাছ আছে, পেঁপে গাছে প্রচুর পরিমাণ পেঁপে ধরে আছে। দেখতেই পাচ্ছেন বাড়ির ভিতরে পেঁপে গাছ রয়েছে আরও একটু পরেই আপনাদের সাথে ওই গাছটাও শেয়ার করে দেব। এখন আপনারা বৃষ্টির শব্দ শোনেন। ফুলের অনেকগুলো ভ্যারাইটি থাকার পরেও আমি অনেকগুলো গাছের নামই জানি না। তো আপনারা যেই গাছের নাম জানেন, যে ফুলের গাছের, অবশ্যই সেটা কমেন্টে শেয়ার করে জানাবেন। এটা আরেকটা ভ্যারাইটি ফুলের। এই গাছটাও খুবই সুন্দর। ফুলগুলোর ভিতরে কয়েকটা কালার রয়েছে। এখানে আপনার গোলাপি কালার, হলুদ ভাব রয়েছে, একটু একটু সবুজ ভাব রয়েছে, অনেকগুলো কালার মিক্স করে এই ফুলটা খুব সুন্দরই দেখা যায়। আল্লাহ তাআলা কত সুন্দর করে এই পৃথিবীকে সাজিয়েছেন। ফুল গাছ দেখলে, প্রকৃতি দেখলে তা খুব সুন্দরভাবেই অনুভব করা যায়। আরো সুন্দর ছিল, বৃষ্টির জন্য অনেকগুলো ফুল পচে গিয়েছিল। এটা হচ্ছে নয়নতারা গাছ। এটার ফুলও খুবই ভালো লাগে আমার কাছে। এটারই একটি ভ্যারাইটি রয়েছে। তো এটা যেমন ফুল গাছ হিসেবে খুবই শোভাবর্ধন একটি গাছ, তার সাথে ঔষধি গাছ হিসেবেও বিবেচিত। এটা হচ্ছে বাড়ির ভিতরে আরেকটি পেঁপে গাছ। ছোট ছোট গাছে খুব সুন্দর করে ফুল ফল দিয়ে ভরে গিয়েছে। ও, আপনাদের সাথে তো আমার অ্যালোভেরার বাগানটা শেয়ারই করা হয়নি। আমার 3টি বড় বড় অ্যালোভেরা গাছ রয়েছে। তো এখন হঠাৎ রোদ হঠাৎ বৃষ্টি, এই জন্য গাছগুলোর পাতার অবস্থা এরকম হয়েছে। আবার কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। প্রতিনিয়তই গাছগুলো ছোট ছোট বাচ্চা দিয়ে থাকে। চারাগুলোকে আমি বাচ্চা হিসেবেই বলি। তো আপনাদের ভিডিও কেমন লাগলো জানাবেন, এবং বাগানে আরও ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্টসে জানাবেন, সাবস্ক্রাইব করে দিবেন।